তোমাদের অনেকেই জানতে চাইছো যে স্যার ক্লার্কশিপের যে টাইপিং টেস্ট হবে সেখানে যদি ফার্স্ট চান্সে না ভালোভাবে করতে পারি সেকেন্ড চান্স কি পাবো? আচ্ছা, সেটা নিয়েই আলোচনা করব। আমি অর্ণবকেও জিজ্ঞেস করেছি। অর্ণব আগের বারে টাইপিং টেস্টটা দিয়েছিল এবং ক্লার্কশিপ পরীক্ষাটা দিয়েছিল। পরবর্তীকালেও ক্লার্কেই কাজ করে। ওর অভিজ্ঞতা তো শুনবেই। তার আগে আমার নিজস্ব মতামত শুনে নাও। দেখো, তুমি প্রিলি যখন পরীক্ষা দিয়েছো তখন একটা চান্সেই পরীক্ষা দিয়েছো। প্রিলি পরীক্ষা ভালো হয়নি বলে দ্বিতীয়বার আর প্রিলি চান্স পাওনি। মেন্সেও তাই, একবারই চান্স পেয়েছো। তিনখানা বাংলা টপিক এবং তিনটে ইংলিশ টপিক, 6টা টপিক লিখতে হয়েছে তোমাদের 1 ঘন্টায় 100 নম্বরে। সেখানে কিন্তু একবারই চান্স পেয়েছো। টাইপিং টেস্টে একবারই চান্স পাবে, দুবার কিন্তু পাবে না। ওই জন্য তোমাকে বাড়িতে বারবার রিপিটেডলি প্র্যাকটিস করতে হবে, বিভিন্ন টপিক ধরে প্র্যাকটিস করতে হবে, ছোটদের গল্প প্র্যাকটিস করতে হবে। বাংলা যারা করছো বাংলা প্র্যাকটিস করো, ইংলিশে যারা করছো ইংলিশে প্র্যাকটিস করো। প্র্যাকটিসের বিকল্প কিন্তু কিছু নেই। যত প্র্যাকটিস করবে তত কিন্তু তোমার ভয়ও কাটবে এবং ওয়ার্ডের সঙ্গে তোমার পরিচিতি বাড়বে, নতুন নতুন ওয়ার্ডের সঙ্গে পরিচিতি বাড়বে। তাতে কিন্তু তোমার সময়টা কিছুটা হলেও সেভ হবে। যাই হোক, তোমরা অর্ণবের শুনে নাও অর্ণবও কী বলছে। তার আগে আমি বলি, অর্ণবের শোনার আগে, তোমরা আমাকে দেখছো প্রয়াস WBCS-এ। ফেসবুকের পেজটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও। সেম নামে ইউটিউবে চ্যানেল প্রয়াস WBCS। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। প্রশ্ন যেটা করা হয়েছে যে টাইপিং টেস্টে কেউ যদি একবারে ক্লিয়ার করতে না পারে তাহলে সে দ্বিতীয়বার সুযোগ পাবে নাকি। তো এ প্রসঙ্গে আমি বলতে চাই যে স্যার, দ্বিতীয়বার সুযোগ পাওয়া যায় না। টাইপিং টেস্টে একটাই সুযোগ পাওয়া যায়, একবারেই তাকে সেটা ক্লিয়ার করতে হয়। এবং কম্পিটিটিভ এক্সামে, যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামেই একবারই সুযোগ পাওয়া যায়, সেটা যে ধরনেরই টেস্ট হোক। রিটেন টেস্টেও একবার সুযোগ পাওয়া যায়, পার্সোনালিটি টেস্টেও একবার সুযোগ পাওয়া যায়, এবং সেরকমভাবেই টাইপিং টেস্টেও একবারই সুযোগ পাওয়া যায়, একবারেই সেটাকে ক্লিয়ার করতে হয়। আর আরেকটা স্যার, এই টাইপিং টেস্টটা কিন্তু পুরোটাই কোয়ালিফাইং ইন নেচার। তার মানে কেউ যদি 10 মিনিটে 200 বা তার বেশি ওয়ার্ড টাইপ করতে পারে তাহলে সে কোয়ালিফাই করবে। কিন্তু চাকরি পাওয়া বা ফাইনাল মেরিট লিস্টে তার নাম থাকা বা না থাকাটা কিন্তু অনেকটাই ডিপেন্ড করে প্রিলিমস আর মেন্সের কম্বাইন্ড স্কোরটার ওপর। হ্যাঁ, প্রিলিমস আর মেন্সের কম্বাইন্ড স্কোর যদি ভালো থাকে এবং সে যদি এই টাইপিং টেস্টে যদি কোয়ালিফাই করে তাহলেই তার নামটা থাকবে সেই ফাইনাল মেরিট লিস্টে, না হলে থাকবে না। এবং এক্ষেত্রে স্যার আরেকবার বলছি যে সুযোগ একবারই পাওয়া যায়, কোনো দ্বিতীয় বা তৃতীয়বার সুযোগ দেওয়া হয় না।